আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা চায়না সার্কিট। এই শব্দটি আপনারা শুনতে পাচ্ছেন। এই শব্দটি হচ্ছে, তাই আমরা এটা কি কারণে হচ্ছে সেটা আপনাদের মাঝে আজকে তুলে ধরব। আপনারা দেখুন, ছবি চলছে কিন্তু কোনো সাউন্ড নেই এবং এই পু শব্দটি হচ্ছে এবং এইটি বিরক্তকর একটি শব্দ, কোনো সাউন্ড হচ্ছে না। তাই আমরা এটি কিভাবে সমাধান করব সেটাই আপনাদের দেখাবো। আমরা প্লাগটি খুলে নিচ্ছি। খুলে এবার সাউন্ডটি বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, কী কারণে এই সমস্যাটি দিচ্ছে সেটাই আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা ডিশ প্লাগটি খুলে নিচ্ছি। এবার দেখুন আইসিটির নাম্বার AICT 8873 CSCNG 6V09, 23 নম্বর গ্রুপের AICT। আইসির দিক নির্দেশনার জন্য এই আইসিটির চিহ্ন। আমরা এখানে এই পিনটি 1 নম্বর পিন, 1 নম্বর থেকে এটি 64 পিনের, এপাশে 32টি পিন, এপাশে 32টি, টোটাল 64 পিন। তাহলে আমাদের এটা 32 পিন, 32, এটা 33, এটা 34 নং পিনের, 34 নং পিনের সাথে যে ফিল্টারিং ক্যাপাসিটিটি আছে সেটা খারাপ থাকলে আদৌ এ সাউন্ডটি হয়ে থাকে। কত নম্বর ক্যাপাসিটি দেওয়া থাকে সেটি মূলত 10 UF ক্যাপাসিটার বেশি সম্ভব। বন্ধুরা, আপনাদের ডায়াগ্রামটি দেখাচ্ছি। এটা আমাদের আইসি যেভাবে বসানো ছিল সে অনুযায়ী, ডায়াগ্রামের চিহ্ন অনুযায়ী এটা আমাদের দিক নির্দেশনার জন্য এই চিহ্নটি। সেই হিসাবে আমাদের এটা 1 নম্বর পিন, 1 নম্বর, আর এটি আমাদের 32 নং। এই আইসিটি মূলত 64টি পিন আছে। 64 পিনের মধ্যে এপাশে আমার 32, এপাশে 33, এপাশে 34। তাহলে আমাদের 34 নং পিনের সাথে যে ক্যাপাসিটি আছে সে ক্যাপাসিটি খারাপ থাকলে আমাদের এই টোনটি দিয়ে থাকে, কোনো সাউন্ড আসে না। তাহলে আমরা এবার এই ক্যাপাসিটি চেঞ্জ করব, সেটা আপনাদের মাঝে দেখাবো। এই ক্যাপাসিটির কারণেই আমাদের মূলত এই সমস্যাটি দিয়েছে। বন্ধুরা, সার্কিটটি আমরা উল্টালাম। এবার আমার এই চিহ্নটি ধরে আমার এ পাশে 32 পিন আছে, এখানে 1 থেকে এখানে 32, এ পাশে আমার এলো 33 এলো আমাদের, এটা 34 নম্বর পিন। এটা 34 নং পিনের সাথে আমরা দেখব, এটা আমার একটা বাদেই এর পরেরটাই আমাদের 34 নং পিন। সার্কিটটি উল্টালাম, উল্টিয়ে এবার আমরা 1 থেকে এখানে 32, এটা 33, এটা 34, এখন 34 নম্বর পিনে সাথে কোন ক্যাপাসিটি আছে সেটা আমরা দেখব। বন্ধুরা, এটা 34 নং পিনের সাথে এই ক্যাপাসিটি, তাহলে আমরা এই ক্যাপাসিটি, এখানে 2টি ক্যাপাসিটার লাগানো আছে আমাদের এপাশের ক্যাপাসিটি। তাহলে বন্ধুরা, এই ক্যাপাসিটি আমাদের 34 নং পিনের সাথে এই ক্যাপাসিটি দিয়েছে। তাহলে আমরা ধরে নেব এই ক্যাপাসিটি খারাপ। আর খুলে নিচ্ছি। তাহলে আমরা এই ক্যাপাসিটি খুলে নিচ্ছি। ক্যাপাসিটি দেখুন বন্ধুরা, এই ক্যাপাসিটি, এটির মান হচ্ছে 10 UF 25 ভোল্ট। দেখতে পাচ্ছেন 10 UF 25 ভোল্টের একটি ক্যাপাসিটার। এই ক্যাপাসিটি মূলত আমাদের খারাপ। এটা আমরা চেঞ্জ করে দেখব, আশা করি হয়ে যাবে। আমরা পুরান সার্কিট থেকে এই 10 UF 25 ভোল্টের ক্যাপাসিটি নেব। সেজন্য আমরা একটি সার্কিট থেকে দেখি কোন সার্কিটে 10 UF 25 ভোল্টের একটি ক্যাপাসিটার পাওয়া যায়। 25 ভোল্ট হোক আর 50 ভোল্ট হোক, তাতে সমস্যা নেই। 10 UF 50 ভোল্ট। বন্ধুরা, এই ক্যাপাসিটি আমরা এখন লাগাবো। 34 নং পিনের সাথে এটা লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে ক্যাপাসিটি ছিল, আমরা নেগেটিভ পজিটিভ দেখে লাগাবো। ওকে বন্ধুরা, আমাদের লাগানো শেষ হয়ে গেল। এবার আমরা এসি ফ্ল্যাগটি লাগিয়ে দেখব। এসি ফ্ল্যাগটি দিলাম। এসি ফ্ল্যাগটি দিয়ে এবার আমরা ডিশ কেবলটি লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাউন্ড এসে গেছে।
যে নির্দেশনা দেখুন তার বন্ধুরা, অনেকটাই কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি না। সকাল থেকেই আমি রাজধানীর বন্ধুরা বিভিন্ন এলাকা ঘুরেছি এবং দেখেছি আমাদের এক রাজধানীতে চান্সে যে সকল কাজটি হয়ে গেল। গণপরিবহনগুলো চলাচল করছে সেই কি গণপরিবহনগুলোর সাধারণ চালক সহকারী এবং যাত্রীরা একটি অনেকেই কিন্তু ব্যবহার করছেন না ক্যাপাসিটরের মাস্ক এবং কারণে কোনো একটি ক্যাপাসিটরের কারণে সাউন্ডটি আসলো না, এবং কি সাউন্ডটি দিল সেটা অবশ্যই আপনারা ফলো করছেন। আমার কাজটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন। ধন্যবাদ বন্ধুরা। এবার আমরা সাউন্ডটি এখানে মুট চলাচল করে করছে এবং রেখেছি, বাস আমার সঙ্গে আবার সঙ্গে যে সকল মুটটি যাত্রীরা সারিয়ে বাসে নিলাম। উঠবেন তারা কিন্তু একসাথে এবার গাদাগাদি করে ওঠার চেষ্টা বন্ধুরা করছে। আমরা আমি এই মুহূর্তে এটি কথা বলবো চ্যানেলটি এখানে দায়িত্বপ্রাপ্ত স্টোর একজন করে পুলিশের নিচ্ছি অটো কর্মকর্তার সার্চ সঙ্গে। দিয়ে। বন্ধুরা আমাদের অটো সার্চটি শেষ পর্যায়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের অটো সার্চটি শেষ হয়েছে। রিমোট দিয়ে পাল্টিয়ে দেখছি সাউন্ড সব চ্যানেলে ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, সব চ্যানেলে সাউন্ড ঠিক আছে। দেখুন আমাদের কাজটি সাকসেসফুল, আমরা সাকসেসফুল হয়েছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত দেবেন। ওকে বন্ধুরা, আমরা এসি ফ্ল্যাগটি খুলে নিচ্ছি।